আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? তো চলে আসলাম কিন্তু আমরা আজকে ওয়ালটনের প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ভাইদের শোরুমের নামটা শুরুতে আমরা জানিয়ে দিব। তো এটা হচ্ছে ওয়ালটন এক্সক্লুসিভ। তো ফ্রেন্ডস, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফ্রিজের কালেকশন থাকবে, সিঙ্গেল ডোর, ডাবল ডোর, ডিপ ফ্রিজের কালেকশন থাকবে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য। এছাড়া বিভিন্ন ধরনের কিন্তু ওয়াশিং মেশিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আজকে কিন্তু আমরা যেহেতু গরমের মাস চলে এসেছে, চৈত্র মাস কিন্তু চলতেছে, তো বুঝতে পারছেন যে মানে মাটি সহ কিন্তু ফেটে যায় পানি শুকিয়ে। তো আজকে আমরা এসি দেখাবো আপনাদেরকে, মানে আপনাদের শরীরটা ঠান্ডা করার জন্য। তো শুরুতে আমরা নাম্বারটা দেখিয়ে দিব ভাইয়াদের, এই নাম্বারটাতে কন্ট্যাক্ট করে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা কালেকশানগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন নাম্বারটা, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা ইউটিউবে গিয়ে কিন্তু ওয়ালটন প্রোডাক্ট লিখে যদি ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসে চলে যান, আপনারা সরাসরি কিন্তু আপনারা প্রাইসগুলো সম্পর্কে জানতে পারবেন। তো এখানে কত টনের থাকছে, প্রাইস কেমন থাকছে, সব কিছু কিন্তু ভাইয়ের কাছ থেকে আমরা জানতে পারবো। সালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? ওকে, তো গরম কিন্তু চলে এসেছে অলরেডি। তো আমরা একেবারেই মানে 1 টন থেকে শুরু করে 1 টনের নিচে তো আর নাই। 1 টন, হ্যাঁ। তো মোটামুটি আমরা মার্কেট প্রাইসটা কেমন আমরা একটু জানাতে চাই আমাদের অডিয়েন্স কেমন, অডিয়েন্স বা দর্শক ক্রেতা সাধারণ। জি, আমার কাছে যেটা আছে 1 টন ইনভার্টার টেকনোলজি ইউজ করা স্মার্ট কন্ট্রোল। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে ওয়ালটনের একটা অ্যাপস আছে, ওইটার মাধ্যমে আপনি দেশের যেই কোনো প্রান্তে থাকেন, ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে ওয়াইফাই কন্ট্রোল, হ্যাঁ ওয়াইফাই স্মার্ট কন্ট্রোল যেটাকে বলা হয়, ওয়ার্ল্ডের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা কন্ট্রোলিং করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, অন অফ সব কিছু করতে পারবেন। এটা ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। হ্যাঁ, 60% পর্যন্ত আপনি ইলেকট্রিক সেভ করবে এটা। হ্যাঁ, তো এইটা কত টন ভাইয়া থাকবে? এটা হচ্ছে 1 টন। 1 টনের ভিতরে 1 টন ইনভার্টার। এটা তো এটা প্রাইস হচ্ছে 48,000 টাকা। ডিসকাউন্টে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 45,200 টাকা। আচ্ছা, ওকে। তো এখন আমরা মেশিনারি যেগুলো আছে, যে কম্প্রেসার বা গ্যারান্টি ওয়ারেন্টি বডি, এগুলো ইনডোর আউটডোর, এগুলো গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা? এটা হচ্ছে আপনার কম্প্রেসারের ওয়ারেন্টি থাকছে 10 বছর। 10 বছরের কম্প্রেসার। আচ্ছা, আর হচ্ছে সার্ভিসিং এর জন্য কেমন? সার্ভিসিং 5 বছর। 5 বছর, ওকে। তো এটা মোটামুটি এমআরপি এরকম। তো সেকেন্ড আমরা এখানে আরেকটা দেখতে পাচ্ছি, এটাও দেখতে পারেন আপনারা। এটা কত টন থাকবে? এটা হচ্ছে 1.5 টন আয়োনিজের। আচ্ছা, এটা থাকবে পরিবেশ বান্ধব, সবগুলোই আমাদের ইকো ফ্রেন্ডলি, সবগুলো এসি আমাদের পরিবেশ বান্ধব। আচ্ছা, এটা হচ্ছে নন ইনভার্টার। আচ্ছা, নন ইনভার্টার এটা। তো এটার প্রাইসটা কেমন হবে? এটা হচ্ছে 49,900 টাকা। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের 47,000 টাকা। ডিসকাউন্ট প্রাইসে থাকবে 47,000 টাকা, ওকে। আর এটা থাকবে 1.5 টনের মধ্যে। 1.5 টনের মধ্যে, ওকে। পাশাপাশি এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি, আরেকটা আছে আমাদের, এটাও ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে আমাদের। আচ্ছা, এটাও পুরোটাই স্মার্ট কন্ট্রোল। হ্যাঁ, আচ্ছা, স্মার্ট, খুবই সুন্দর। আমাদের অন্য যে মানে ওয়ালটন যেই জিনিসগুলো দিচ্ছে স্মার্ট প্লাস সাথে আপনার ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ, তারপর রিজনেবল প্রাইস, এগুলো কিন্তু আমাদের জন্য অনেক সাশ্রয়। আচ্ছা, ওকে। এটার প্রাইসটা হচ্ছে আমার 65,000 টাকা। ডিসকাউন্ট করে এটা হচ্ছে 61,100 টাকা। আচ্ছা, রেগুলার প্রাইস থাকবে 65,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 61,100 টাকা। আর এটা কত টনের মধ্যে থাকবে? এটা হচ্ছে 1.5 টন। তো এটা হবে 1.5 টনের মধ্যে, ওকে। হ্যাঁ, এবং আমাদের প্রত্যেকটাতে হচ্ছে 100% কপার ইউজ করা হয়েছে। আচ্ছা, ওকে। তো এখন আমরা আরেকটা ফ্রিজ দেখবো। এ যাবৎকালে কিন্তু ওয়ালটনের একটা হিট কালেকশন, আর নতুন কিন্তু এটা। তো এটা ডুয়েল ডিফেন্ডার এটা থাকবে, ওকে। তো এটাতে কি কি অপশন থাকবে ভাই? এটাতে হচ্ছে ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার এটা 2 টন এটা থাকবে। আর এটাতেও কিন্তু ইনভার্টার থাকবে, 60% পর্যন্ত কিন্তু ইলেকট্রিসিটি সেভ করবে, বুঝতে পারছেন। সো আপনারা নির্ভাবনায় নিঃসন্দেহে কিন্তু 2 টনের এই যে ওয়ালটন ফ্রিজ এসিগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তবে এটার প্রাইস কেমন থাকবে 2 টনের ডুয়েল ডিফেন্ডার? তো ফ্রেন্ডস, চাইলে কিন্তু আপনারা এই যে ডুয়েল ডিফেন্ডার বলতে কি বোঝাচ্ছে ভাইয়া? এটা হচ্ছে আপনার এটা বললে আবার। তো ফ্রেন্ডস, এখানে এটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা ডুয়েল ডিফেন্ডার। তো বুঝতে পারছেন এটা কিন্তু হেভি কিন্তু লংজিভিটি থাকবে, কার্যক্রমও কিন্তু অনেক ভালো হবে আশা করি। তো যেহেতু নতুন এসেছে, সো আপনারা কিন্তু এটাও ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু 2 টনের মধ্যে থাকবে। আপনারা বললেই হবে যে ভাই আমরা ডুয়েল ডিফেন্ডার দেখতে চাচ্ছি। তো এটা রেগুলার প্রাইস কিন্তু 76,900 টাকা। আর ভাইরা কিন্তু 10% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে কিন্তু 71,700 টাকাতে কিন্তু আপনারা এ ধরনের যে ওয়ালটনের এসিগুলো আছে, তো সেগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো আশা করি ফ্রেন্ডস, আপনারা ভাইয়াদের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু ভালো মন্দ জানতে পারবেন। তো 1 টন থেকে শুরু করে কিন্তু আপনারা কমার্শিয়াল বা বাসা বাড়িতে ইউজের জন্য কিন্তু কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু আমরা যদি একটু দেখাই ভাইয়াদের কালেকশনগুলো, সো আশা করি আপনারা দেখলে কিন্তু খুব খুশি হয়ে যাবেন, কারণ এখানে আপনাদের হাউস হোল্ড সব রকমের প্রোডাক্টগুলো আছে। তো আমরা এই এসিটা সম্পর্কে একটু জানতে চাই ভাইয়া। এটা হচ্ছে ওয়ালটনের নিও। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল।
এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল। ভয়েস কন্ট্রোল, হ্যালো ওয়ালটন স্টার্ট এসি বললে আপনার এসিটা স্টার্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা তো ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, প্লাস হচ্ছে ফ্রস্ট ক্লিন। এটা আপনি 23 মিনিটের একটা রেস্ট নিবে, রেস্টের মাধ্যমে অনেক সময় এসির ভিতরে আইস জমে যায়, সেটা অটোমেটিকলি ও ক্লিন করে ফেলবে। আচ্ছা, এটার এমআরপি কেমন থাকবে? এটা হচ্ছে 66,000 টাকা। এটা পড়বে 66,000 টাকা। তো এটা কত টন থাকবে? এটা হচ্ছে 1.5 টন। এটা হবে 1.5 টনের মধ্যে। আর প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু ভাইয়ারা কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, সো বুঝতে পারছেন আপনারা এরকম একটা প্রাইসে কিন্তু নিতে পারবেন। এটা ডিসকাউন্টে পরে আসবে 60,600 টাকা। 60,600 টাকা, মানে অনেক ডিসকাউন্ট কিন্তু, মানে 5,600 7,000 টাকা কিন্তু এরকম ডিসকাউন্ট হয়ে যাচ্ছে। পাশাপাশি এখানে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এটাও দেখতে পারেন আপনারা। এটা ডায়মন্ড সিরিজের। এটা কত টন? এটা 1 টন। এটা থাকবে 1 টন। 1 টনের প্রাইস কেমন হয়? এটা 1 টন হচ্ছে আমাদের 46,000 টাকা। এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি প্লাস ফ্রস্ট ক্লিন। আচ্ছা, ওকে, ফ্রস্ট ক্লিন থাকবে এটা। তো ওয়ালটনের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মানসম্মত, সো আপনারা দেরি না করে কিন্তু ভাইদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন। আর এটার দাম পড়বে মাত্র, ডিজাইনটা খুবই সুন্দর, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। 46,000 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে কি ডিসকাউন্ট করা আছে? না, এটাতে ডিসকাউন্ট হবে 46,000 থেকে আমাদের। আচ্ছা, 10% ডিসকাউন্ট হবে। সো ফ্রেন্ডস, আপনারা এরকম একটা বাজেট থাকলে কিন্তু আশা করি আপনারা ভাইদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলোর কম্প্রেসার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অলরেডি 10 বছরে। তো 10 বছরের জন্য নিশ্চিন্তে নির্ভাবনায় কিন্তু আপনারা এই ধরনের সতেজ, ইভেন আমাদের সেটার মধ্যে যে গ্যাসটা ইউজ করা হয়েছে R32, যেটাতে কখনো আপনার আগুন ধরার কোনো স্কোপ থাকে না, R32 গ্যাস। আর যেহেতু এটা ভালো গ্রেডের, সো এই ধরনের এসিগুলোতে কিন্তু দুর্ঘটনা ঘটার কোনো চান্স নাই। তো আশা করি আসলে এরকম কারো না হোক। আমরা দোয়া করি সবাই ভালোভাবে প্রত্যেকটা প্রোডাক্ট ব্যবহার করেন, ইউজ করেন। সো ফ্রেন্ডস, আমরা বিদায় নিব। আর ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমাদের মাঝে শেয়ার করার জন্য। তো ফ্রেন্ডস, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।